আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার হাতে রয়েছে স্যামসাং জেড ফোল্ড 3। স্যামসাং জেড ফোল্ড 3 তো এটাতে বেশ কিছু ইস্যু রয়েছে, যেমন হচ্ছে আপনাদের ওয়াইফাই সিস্টেমটা কাজ করে না। আর সেকেন্ড যে প্রবলেমটা হয় যে অডিওজনিত সমস্যা বা সাউন্ডজনিত সমস্যা, তো আমরা চেক করে দেখতেছি যে এটা সাউন্ড সিস্টেমটা কাজ করে কিনা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাউন্ড সিস্টেমটা কাজ করতেছে না। আর ডিভাইসের মডেল হচ্ছে স্যামসাং জেড ফোল্ড 3। সেই সাথে আরেকটা ইস্যু রয়েছে, মোবাইলগুলোতে গ্রিন লাইন পড়ে যায়। এটাতে একটা সেম গ্রিন লাইন ইস্যু রয়েছে। আবার অনেক সময় দেখা যায় যে ফোল্ডিং অবস্থায় আপনাদের সাউন্ড সিস্টেমগুলো কাজ করবে, কিন্তু ফোল্ডিং থেকে যখন ওপেন করা হবে বিগ ডিসপ্লেতে, তখন সাউন্ড সিস্টেমটা কাজ করবে না। অর্থাৎ এই মোবাইলটা ফোল্ডিং অবস্থায় আপনাদের সাউন্ড সিস্টেমটা কাজ করে,